করম চা দিয়ে মজার এই কাঁঠাল বিচির ভুনা রেসিপিটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রথমে কিছু কাঁঠাল বিচি চিকন করে কেটে নিলাম, পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো সয়াবিন তেল আর কিছু পেঁয়াজ কুচি, কিছু বোম্বাই মরিচ। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটু ভালো করে মাখতে হবে যাতে কাঁঠালের বীজগুলো একটু নরম হয়ে যায়। মাখানো শেষ হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। এদিকে কিছু করম চা নিয়েছি, করম চাগুলোকে মাঝখান থেকে চিড়ে বিচিগুলো বের করে নিব। বলক চলে আসলে এর উপর দিয়ে দিব আমি কেটে রাখা করম চাগুলো, তারপর উপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এখন ঢাকনা দিয়ে ডেকে আর অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার করম চা দিয়ে কাঁঠাল বিচির ভুনা রেসিপি।